ইরানকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়েই যাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। এবার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে তেল আবিব। পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কেন্দ্রগুলোতে হামলা চালিয়েই শান্ত নেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানকে সামরিক খাতেও অচল করার ষড়যন্ত্র করেছেন ইহুদিবাদী শাসক। যদিও মার্কিন প্রশাসন দাবি করছে ইরানের উপর ইসরায়েলি হামলায় হোয়াইট হাউসের কোনো সম্পৃক্ততা নেই। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে এক প্রকার হুমকি দিয়েই বলেছেন, পারমাণবিক ইস্যুতে আমাদের সাথে সমঝোতা না করলে আরও বড় ধরনের আক্রমণের শিকার হবে তেহরান। এবার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজের সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় ১৩ জুন দুপুর 12:30টায় শহীদ ফাকুরি বিমান ঘাঁটিতে হামলা চালায় নেতানিয়াহুর সামরিক বাহিনী। হামলার পরপরই স্থানটি থেকে ব্যাপক কালো ধোঁয়া উড়তে দেখা যায়। বিষয়টি নিশ্চিত করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি। এর আগে ১৩ জুন রাতভর ইরানের ১০০টি স্থানে বিমান হামলা চালায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF। এতে ইরানের ৬ জন পরমাণু বিজ্ঞানী সহ ৩ জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হয়। জবাবে পাল্টা হামলাও চালায় ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC। মোনালিসা হেভি ফ্লো 15 পিস প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি। ইহুদিবাদীদের কঠোর হাতে দমন করার নির্দেশনাও দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রকেও পরিণতি ভোগ করতে হবে বলেও সতর্ক করেছে ইরানের সরকার। সৃজন মাহমুদ, নিউজ 24।